हेलो दोस्तों, वेलकम माय यूट्यूब चैनल। मैं आज आपनाक देखाम धुबरी टू फुलबारी ब्रिजेर लोहार पात्ती गिले गैस वेल्डिंग करे और वेल्डिंग मेशिन दिए एদের মানে কি করি আছে এই পাত্তিগুলো বড় বড় পাত্তিগুলো দেখেন কিভাবে মানে কারেন্ট ওয়েল্ডিং করি আছে পাত্তিগুলো। এই পাত্তিগুলো নিয়ে একদম ব্রিজের কিশত লাগিয়ে দিবে। তারপরে দেখার চেষ্টা করি আমি দেখ কিভাবে পাত্তিগুলোকে মানে কারেন্ট ওয়েল্ডিং করি আছে। ওয়েল্ডিং ধুবরি টু ফুলবাড়ি ব্রিজের লেবার। আর এই জায়গায় দেখেন পাত্তিগুলো গ্যাস ওয়েল্ডিং দিয়ে কীভাবে কাটিং করে নেয়। এই যে মেশিনটা দেখা যায় যে এই মেশিনটা দিয়ে এই বড় বড় লোহার বড় বড় পাত্তিগুলো কীভাবে মানে গ্যাস ওয়েল্ডিং দিয়ে কাটে দেখেন, দেখলে বোঝা। এই মেশিনটা অটোমেটিক ফিটিং করে দেয়। এই যে মেশিনটা স্টার্ট করে গ্যাস ওয়েল্ডিং এখন এই মেশিনটা লাহে লাহে যায়, মেশিনটা দিয়ে পুরো পাত্তি কাটে নিয়ে নেবে। পাত্তিটা দেখেন লাহে লাহে মেশিনটা ছাড়ি দিবে, অটো স্টার্ট করে দিয়েছে। এখন লাহে লাহে কাটি কাটি একদম পুরো চলে যাবে। দেখ মেশিনটা দেখার চেষ্টা করি কীভাবে এই দেখা যায় দাগ গেলে এই দাগে দাগে যাবে মেশিনগুলো কাটিং। এই যে এবার ওই পাত্তিটা দেখেন বহুত কাটিং করছে, ওই সাইড কাটিং করছে, লেফট সাইড রাইট সাইড, দেখলে বোঝা পাবে। এই মেশিনটা দেখেন অটো এই ব্রিজের এই পাত্তিগুলা পুরো ফিটিং করে তারপরে এই পোস্টগুলা কী করে দিবে মানে ব্রিজের, তারপরে পোস্টার থেকে তারপরে এটা মানে ওই জ্যাক টাইপ হবে কীভাবে করবে। ধুবরি টু ফুলবাড়ি ব্রিজের নিউ আপডেট, কীভাবে লেবার মিস্ত্রিগুলো পাত্তি কাটে আর কীভাবে মানে কারেন্ট ওয়েল্ডিং করে দেখেন কীভাবে। দেখলে বোঝা পাবেন মানে বস্তুটা একদম মেশিনটা দেখলে বোঝা পাবেন যে এই এতটুক ছোটো মেশিনে কীভাবে ইয়ার গুণাগুণটা কত আর কীভাবে ইয়ার তাকতটা দেখলে বোঝা পাবেন, না দেখলে বোঝা পাবেন না। আরও যদি প্র্যাকটিক্যালি মানে এই বস্তুগুলো কাটিং দেখতে চান তাহলে ধুবরি টু ফুলবাড়ি ব্রিজে আসার পরে আপনি এই লেবার মিস্ত্রি, আমার এই সাইডেও একটা লেবার কলোনি আছে, এই কলোনিতেও এইভাবে কাম করে। আর কলোনিত আগত এইভাবে কাম করে নিয়ে যা ধুবরি টু ফুলবাড়ি ব্রিজে যে জায়গায় আছে ওই জায়গায় নিয়ে যে এই বস্তুগুলো লাগাচ্ছে। এখন তো ডাইরেক্ট প্র্যাকটিক্যালি মানে ব্রিজের সাইডত নিয়ে যায় এই বস্তুগুলো কাটিং করে। আগত কিন্তু কলোনি লেবার কলোনিতে এই বস্তুগুলো বানিয়ে নিয়ে গেছিল। আমরা ইয়ার আপত দেখা পাচ্ছি, কিন্তু বর্তমান তো একদম ব্রিজের মানে একদম প্রপার যেটা ব্রিজের 0 পয়েন্ট, এই 0 পয়েন্ট এরিয়াতে মানে বস্তুগুলা কাটিং করে। কাটিং করার পরে এই বস্তুগুলা পুরো কী করে নেবে পার্ট মোটামুটি 4 ফুট 3 ফুট 2 ফুট 1 ফুট এমন করে কাটিং করে নিছে। ব্রিজেতে এই বস্তুগুলা লাগে লাগার জন্য এই বস্তুগুলো পুরো কাটিং করে মানে ওই সাইডে দেখেন পুরো কাটছে না, এই সাইডে অল্প বাকি আছে, এই জন্য এই বস্তুগুলো কাটিয়েছে। আর এই জায়গায় লোকাল মানুষ আশপাশের বাড়ি টাড়ি সব আছে। এই বস্তুটা আগতে মানে দেখলে মানে অত মার্ক করে না এই বস্তু।